এই যে রুহুল ভাই শুনছেন, ওঠেন, ছেহেরি খান। রুহুল ভাই শুনছেন, ওঠেন, ছেহেরি খান। বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর আপনিও সেম টু সেম আপনার নামে একটি বাংলা এলান তৈরি করে নিতে পারবেন। যে এলানটি আপনি এই রমজান মাসের সেহরি টাইমে সেট করে রাখলে খুবই অসাধারণ লাগবে। আর এই এলানটি তৈরি করার সময় আপনি বিশ্বের যে কোনো সেরা মিউজিক আপনি এই এলানটির ব্যাকগ্রাউন্ডে আপনি সেট করে নিতে পারবেন, যেটি শুনতে আরও অসাধারণ এবং অ্যামেজিং লাগবে গাইস। তাই এই ভিডিওটা শুরু করার আগেই বলছি, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আগামী দিনের ভিডিওগুলোকে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। ওকে, এরকম একটা এলান তৈরি করার জন্য আপনার ফোনে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে গেলে আপনার সামনে এই পেজটা আসবে। এই পেজটাতে যে সার্চ বারটা রয়েছে এখানে আপনাকে লিখতে হবে fdmr.party। fdmr.party লিখে সার্চ করার পর আপনার সামনে এই পেজটা চলে আসবে। ওকে, এই পেজটাতে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন fdmr.party, এই ওয়েবসাইটে ট্যাপ করতে হবে। তাহলে আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমে দেখুন কিছু অপশন রয়েছে। এই অপশনগুলোর মধ্যে নেম রিংটোন মেকার নামের একটি অপশন রয়েছে, এই অপশনে ট্যাপ করতে হবে। তাহলে আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে প্রথমে রয়েছে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষায় আপনার এলানটি তৈরি করবেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো এর জন্য আপনি এই বক্সটাতে ট্যাপ করলে আপনার সামনে এই পেজটা আসবে। তো এই পেজটাতে ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, গুজরাটি, কানাডা, এখানে অনেক কয়টা ল্যাঙ্গুয়েজ থাকবে। এখান থেকে আপনি যেই ল্যাঙ্গুয়েজে আপনার এলানটি তৈরি করবেন সেই ল্যাঙ্গুয়েজটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলায় এলান তৈরি করব সেজন্য আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নিলাম। ওকে, এরপরে রয়েছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে আপনি যে এলানটি তৈরি করবেন এই এলানটির ব্যাকগ্রাউন্ডে আপনি কি মিউজিক দিবেন সেই মিউজিকটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি এই অপশনে ট্যাপ করলে আপনার সামনে এই পেজটা আসবে। তো এই পেজটার একেবারে নিচে আসলে এখানে আপনি একটা অপশন পাবেন শো মোর রিংটোন, এই অপশনে ট্যাপ করতে হবে। তাহলে আপনার সামনে অনেক কয়টা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে। তো এখানে যদি আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক পছন্দ না হয়, আপনি যদি চাচ্ছেন আপনার ফোন মেমোরিতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে রেখেছেন সেই মিউজিকটা আপনি এখানে অ্যাড করতে, তাহলে সেটা আপনি কিভাবে অ্যাড করবেন এটার উপর আগেই আমি একটি ভিডিও বানিয়েছি, আর সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ওকে, তবে আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটি রিংটোন সিলেক্ট করে নিচ্ছি। তো ধরে নিলাম আমি এবার এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে নেব। তো আপনি যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে নেবেন সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে কেমন সেটা যদি আপনি শুনতে চান তাহলে এখানে দেখুন একটা প্লে বাটন রয়েছে, এই প্লে বাটনে ট্যাপ করলে আপনি এই মিউজিকটাকে শুনতে পারবেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে কেমন। ওকে, এবার এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি আপনার ভালো লাগে, আপনি যদি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকেই আপনার এলানের ব্যাকগ্রাউন্ডে সেট করতে চান তাহলে এই রিংটোনটার পাশেই দেখুন একটি প্লাসের আইকন রয়েছে, এই আইকনে ট্যাপ করতে হবে। এই প্লাসের আইকনে ট্যাপ করার পর আপনি এই পেজটার উপরে চলে আসবেন। এই পেজটার উপরে একটি অপশন পাবেন নেক্সট, এই অপশনে ট্যাপ করতে হবে। তাহলে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনার এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এর পরের অপশনে রয়েছে ইওর নেম, মানে আপনি যেই নামে এলান তৈরি করবেন সেই নামটা এখানে লিখতে হবে। তো আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি এবং আমার নামের সাথে এখানে আমি আরও কিছু লিখে দিলাম। তো এখানে আমি লিখলাম এই রুহুল ভাই শুনছেন। তবে আপনি চাইলে সেম আমার মতো করে আপনি লিখতে পারেন, অথবা আপনার প্রয়োজন মতে আপনার নামের সাথে আপনি যে কোনো কিছু এখানে লিখতে পারেন। ওকে, এবার এর পরের অপশনও রয়েছে সিলেক্ট মেসেজ আফটার ইওর নেম, মানে আপনার নাম ধরে ডাকার পর আপনাকে কি বলবে সেটা এখানে লিখতে হবে অথবা সিলেক্ট করতে হবে। তো এর জন্য আপনি এখানে একটা ট্যাপ করবেন। এই অপশনে ট্যাপ করার পর আপনার সামনে এই পেজটা আসবে। তো এই পেজটার একেবারে নিচে যে একটি অপশন রয়েছে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এই অপশনে ট্যাপ করতে হবে। তো এখন আপনি আপনার প্রয়োজন মতো এখানে যে কোনো কিছু লিখতে পারেন। তবে আপনাদের দেখানোর জন্য আমি এখানে লিখলাম উঠেন সেহরি খান। তো এখন আমার এলানটি শুনতে কীরকম লাগবে এখানে আমি লিখে দিয়েছি এই রুহুল ভাই শুনছেন। এর পরের অপশন লিখেছি উঠেন সেহরি খান। তো আমার এলানটা ঠিক এরকমভাবেই বাজবে, এই রুহুল ভাই শুনছেন উঠেন সেহরি খান। তবে আপনি যদি চান অন্যভাবে আপনার এলানটি তৈরি করবেন তাহলে আপনার প্রয়োজন মতো আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারবেন। ওকে, এখানে সমস্ত কিছু লেখা হয়ে গেলে এই পেজটার নিচে একটি অপশন পাবেন ক্রিয়েট, এই অপশনে ট্যাপ করতে হবে। এরপর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার এলানটি তৈরি হয়ে আপনার সামনে এই পেজটা চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এলানটি কিন্তু এখানে চলে এসেছে। এবার এই এলানটি যদি আপনি শুনতে চান তাহলে এখানে যে প্লে বাটন রয়েছে এই প্লে বাটনে ট্যাপ করলে আপনি এই এলানটি শুনতে পাবেন। ওকে,
এরপর আপনি নিচে একটি অপশন পাবেন ডাউনলোড। এই ডাউনলোড অপশনে ট্যাপ করে আপনাকে এই অ্যালার্মটি প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তো অ্যালার্মটি ডাউনলোড করার পর আপনি এই ক্রোম ব্রাউজার থেকে বেরিয়ে আসবেন। এরপর আপনার ফোন থেকে অ্যালার্ম সফটওয়্যারটিকে ওপেন করে নেবেন। অ্যালার্ম সফটওয়্যারটা ওপেন হয়ে গেলে আপনার সামনে এই পেজটা আসবে। তো এই পেজটার প্রথমেই দেখতে পাচ্ছেন একটি অ্যালার্ম আমি আগে থেকেই সেট করে রেখেছি। তো এই অপশনে ট্যাপ করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। তো এই পেজটার একটু নিচে আসলে এখানে একটি অপশন পাবেন রিংটোন, এই অপশনে ট্যাপ করতে হবে। এরপর আপনার সামনে এই পেজটা চলে আসবে। তো এই পেজটাতে একটি অপশন থাকবে ওয়ান ডিস ডিভাইস, এই অপশনে ট্যাপ করতে হবে। এরপর আপনার সামনে এই পেজটা আসবে। তো এই পেজটাতে আপনার ফোনে যতগুলো সং থাকবে সবকটি সং এখানে চলে আসবে এবং একটু আগে যে আপনি অ্যালার্মটি ডাউনলোড করলেন সেই অ্যালার্মটিও আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার সেই অ্যালার্মটি খুঁজে নেবেন এবং সিলেক্ট করে নেবেন। তো অ্যালার্মটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। এবার এই অ্যালার্মটি আপনি কোন সময় বাজাতে চান সেই টাইমটা এখানে সেট করতে হবে এবং এই অপশনগুলো থেকে আপনি সেই দিনগুলো সিলেক্ট করে নেবেন যেই দিনগুলোতে আপনার অ্যালার্মটি আপনি বাজাতে চান। ওকে, এই পেজটাতে সব কিছু ঠিক থাকলে এই পেজটার একেবারে উপরে আসলে এখানে একটি রাইট বটনের অপশন থাকবে, এই অপশনে ট্যাপ করতে হবে। তাহলে আপনার অ্যালার্মটি সেট হয়ে যাবে। তো আশা করছি এই ভিডিওটা আপনি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা আমার কাছে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। তাহলে এই ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।